তো ভিউয়ার্স দেখেন কানেক্টিং রডটাও আমাদের সমস্যা দেখা দিচ্ছে। এই যে ইঞ্জিনের বেয়ারিংগুলো আমরা ওয়াশ করে ইঞ্জিন অয়েল দিচ্ছি, তারপরও আপনার সাউন্ড আসতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ গেইসের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো সুজুকি জিক্সার SF বাইকের। তো এই বাইকটি চলছে মোটামুটি 53-54 হাজার কিলোমিটার। তো এই বাইকটার আপনার মানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু সমস্যা আছে। তো কী কী সমস্যা ফিল করতেছে বড় ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আমার গাড়ির ওই ইঞ্জিনের যে সমস্যা হইলো, যে গাড়ি আমার 80+ হইলেই গাড়িটা একটা ডোটারি শব্দ হয়, ইঞ্জিনের নয়েজটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, ভয়েসটা চেঞ্জ হয়ে যায়। আমার সামনে শোকআপ একবারই কম খেলে। আবার এই যে আমার যে চেসিস বুশ, চেসিসটা মনে করেন গাড়ি ক্লাস ছাড়লে চেসিসটা একটা ধাক্কা দেয়, ওই যে ইঞ্জিন অয়েল, হ্যাঁ ইঞ্জিন অয়েলটা লিক করতেছে। কিন্তু আমার গাড়ি মূলত যেটা সমস্যা হইলো, ওই গাড়ি আমার 80 বা 75+ হইলেই আমার গাড়ি একটা ইঞ্জিন থেকে ঢ্যাক ঢ্যাক একটা শব্দ বাইর হয়। আচ্ছা, মূলত এটাই আমার সমস্যা। আচ্ছা। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আমি বলি, এই ভাই আপনার ফেয়ারিংয়ের যে খাঁচাটা এটা নিয়ে এসছে, আপনার ফেয়ারিংটা একটু বাঁকা আছে, শক অবজারভারের সমস্যা আছে, বলনেসার, চুইনাম বুশের প্রবলেম, আর ব্রিক প্রবলেম হলো আমাদের ইঞ্জিনটা। তো ইঞ্জিনের আপনারা সাউন্ড শুনুন, আমরা তারপরে সরাসরি কাজে চলে যাব। তো ভিউয়ার্স আপনারা এখন ইঞ্জিনের সাউন্ডে শুনবেন। তো আশা করি বুঝতে পারছেন এই ব্যাগটা আমরা ফুল সার্ভিস করব। তো এখন আমরা ইঞ্জিনের বিষয়গুলো চেক করবো যে আসলে কোথা থেকে সাউন্ড আসতেছে। বাইকটার আপনার টপ স্পিডটাও কম, 80-85-র উপরে, মানে সাউন্ড তো চেঞ্জ হয়ে আপনার টপ স্পিডটাও অনেক প্রবলেম দেখা দেয়। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। তো ভিউয়ার্স এটা আমরা খুলে নিয়েছি, এই যে আমি হাত দিয়ে ধরতেছি, এই যে দেখেন আপনার পুরোটা লুজ আছে। তো এটার জন্য আপনার একটু সাউন্ড খারাপ হবে। এটার জন্য সাউন্ড খারাপ কীরকম হবে, আপনি যখন ইকোনমি ক্রস করবেন ওই সময় আপনার সাউন্ডটা বাজে হয়ে যাবে, বা কোনো সময় তার আগেও হতে পারে। তো এটা আমরা এখন রিপেয়ার করব। তো এটা একটা আমাদের সমস্যা ছিল। তার সঙ্গে আমাদের এই যে ক্যাম্পশ্যাফটের এই যে ডিকম্প্রেশনের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু পুরোটাই ক্ষয় হয়েছে, কিন্তু বাট এই যে অংশগুলোও আপনার কিন্তু বেশি ক্ষয় গেছে। এখন যদি আমরা এটা পলিশ করি, সেক্ষেত্রে কম্প্রেশনটা হাই হয়ে থাকলে আপনার অলওয়েজ বাজে নয়েজ আসবে। তার সঙ্গে এই সিলিন্ডারটাও অনেকটা ক্ষয় হয়ে গিয়েছে। এই সিলিন্ডারটা ক্ষয় হয়ে গিয়েছে, এই অংশটা দেখেন আর এই অংশটা দেখেন, আমরা যখন হাত দিচ্ছি মানে এখানটা আর এই অংশটা অনেকটা হাই লো। তো আপনাদের পিস্টন সিলিন্ডারটাও আমরা পরিবর্তন করব, হয়তোবা ওয়ার্কশপের কাজ করব, তার সঙ্গে ভাল্বগুলোও পরিবর্তন করতে হবে। তো এই বিষয়গুলো আমরা আরও বাইকটার টুকটাক অনেক কাজ আছে, এই ওয়েট শাপের বেয়ারিংটা প্রবলেম আছে, এটা দেখি যে আসলে চালা যায় কি না। তো আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো। তো ভিউয়ার্স দেখেন কানেক্টিং রডটাও আমাদের সমস্যা দেখা দিচ্ছে। এই যে ইঞ্জিনের বেয়ারিংগুলো আমরা ওয়াশ করে ইঞ্জিন অয়েল দিচ্ছি, তারপরও আপনার সাউন্ড আসতেছে। এই বেয়ারিংগুলো আমাদের চেঞ্জ করতে হবে। তার সঙ্গে ভ্যালভ, রিং পিস্টনের কাজ, আরও টুকটাক অনেক কাজ থাকবে। তো গলাটা বসে গিয়েছে। তো আমি আপনাদের সঙ্গে সর্বপ্রথম যে বিষয়টা শেয়ার করব, এই যে স্পকেট শ্যাপ, এই স্পকেট শ্যাপের মধ্যে আমাদের 5 নম্বর যে গিয়ারের বাইকগুলো আছে, এই বাইকগুলোতে 3টে গিয়ার কিন্তু থাকে। একটা হলো 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর গিয়ার শিফটিং বা গিয়ার শ্যাফট বা গিয়ার পেনিয়াম আপনারা যেটাই বলেন। তো সর্বপ্রথম এই যে এরকম একটা পেনিয়াম দেখবেন আপনার, এই যে 6 দাঁত আর এদিকে হলো 6 দাঁত। তো এখানে বিষয়টা হলো যেটা চেকন যে গ্রুপগুলো, এটা হবে আমাদের 3 নম্বর গিয়ার পেনিয়াম সাইটে। তার উপরে একটা ফ্লাড ওয়াশার হবে এবং একটা বুশ হবে। বুশের পর আমাদের বসবে 1 নম্বর পেনিয়াম, তার উপরে একটা ওয়াশার থাকবে। এখন হলো আমাদের দ্বিতীয় গিয়ার, এই সেকেন্ড পেনিয়াম, সেকেন্ড পেনিয়ামের উপরে একটা পাতলা আকারে ওয়াশার আছে। দেখবেন এরকম ওয়াশার আরও আছে, যেন এই পেনিয়ামটা
যখন হাই হবে ওয়াশারটা যেন নিচের দিকে থাকে, মানে এক কথায় এখানে যেন বেঁধে না যায়, তাহলে সেকেন্ড গিয়ার পড়বে না। তার উপরে একটা বুশ আছে, তার উপরে আমাদের সেকেন্ড যে ফ্রি পিনিয়ামটা এটা ইনস্টল হবে। এর উপরে একটা আবার পাতলা ওয়াশার আছে। তো এই ছিল আমাদের স্পকেট শেপের 1 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার পিনিয়াম। আশা করি এই বিষয়টা আপনারা গিয়ার বক্সের ক্লিয়ার। তার উপরে আপনার ইনপুট শেপ যেটা আছে এটা তো আসলে এখানে ওয়াশার দিয়ে লক করা থাকে, তো এটা আমাদের খুলবে না। এখানে 4 নাম্বার এবং 5 নাম্বার গিয়ার কাজ করে। তো এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা ইনস্টল করে দিয়ে গিয়ার বক্সটা বসাই দেব। তো ভিউয়ার্স আমাদের ক্র্যাঙ্কশ্যাফটটা রেডি, কানেক্টেড লাগানো হলো ম্যাকো কোম্পানি, আর বেয়ারিংগুলোর হলো নাসি জাপান বেয়ারিং। তো অবশ্যই একটা জিনিস দেখবেন, এই যে কানেক্টিং যে পিনটা আছে, এই যে পিনের অংশে যে বেয়ারিংটা সেম আছে, পিনটা যদি কোনো দিকে কম বেশি থাকে সেক্ষেত্রে বেয়ারিংটা যখন ঘুরবে বা চাপ পাবে এই পিনের সঙ্গে কিন্তু শব্দ হবে বা একটা চাপ খেয়ে থাকবে। এই বিষয়গুলো দেখবেন যে দুই সাইডে গ্যাপ আছে কিনা, বা এরকম বেয়ারিংটা যখন ফ্রি থাকবে বা এভাবে আমরা চাপ দিব, দেখবো যে এটার সাথে আপনার ঘর্ষণ হচ্ছে কিনা, এই বিষয়টা অবশ্যই দেখবেন, তাহলে বাইকের সাউন্ড ভালো হবে। আর এই পিনের সঙ্গে যদি বেয়ারিং এর টাচ হয় সেক্ষেত্রে বাইকের সাউন্ড ভালো হবে না। তো এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা সাজাবো। আর জিক্সার বাইকের যখন ক্র্যাঙ্কশ্যাফট সাজাবেন অবশ্যই ম্যাগনেট সাইডে জাম থাকে, একটু দেখে শুনে ভালোভাবে ক্র্যাঙ্কশ্যাফটটা সাজাবেন। এখন আমরা ওয়েট শ্যাফটটা বসাই দেব। ভিউয়ার্স 3টে ফিঙ্গার থাকবে, একটা হলো লম্বা, এটা হলো আপনার ওই সাইডে থাকবে, আর বাকি যে দুইটা আছে দুইটা একই রকম। তো আমরা বসাই দিলাম। তো ভিউয়ার্স ঠিক আছে, গিয়ার বক্স তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো গিয়ার বক্সের কোনো কিছু ইনশাআল্লাহ সমস্যা নেই। তো আমরা এই ওয়েট শেপের বেয়ারিংটা শুধু পরিবর্তন করলাম, আর এই বেয়ারিংগুলো অরিজিনালগুলো নয় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স ইঞ্জিনের সবগুলো নাট আমরা টাইট দিয়ে দিয়েছি, আর এই যে ক্লাস কভারের সাইড থেকে একটা দুইটা, এই যে এখানে একটা 3টা আমাদের নাট থাকবে মেইন প্যাডের ভিতরে। এখন আমরা ব্যালেন্স পেনিয়ামটা বা ব্যালেন্স শেপটা ওকে করব। সর্বপ্রথম একটা বুশ থাকবে, তারপরে একটা লক থাকবে, তারপরে আমাদের এই পেনিয়ামটা থাকবে। তো এই পেনিয়ামটা এই যে গচ্ছিল এটা আমরা ওকে করে দিয়েছি। এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটের যে ওয়েট শেপের পেনিয়ামটা আছে এই পেনিয়ামটা আমরা ইনস্টল করব। তো অবশ্যই এখানকার যে টিক মার্ক আর এখানকার টিক মার্কটা আমাদের 100% মিল রাখতে হবে। মার্কার এখানকার টিক মার্কটা যেন ঠিক থাকে, আর এটা যখন খুলবেন অবশ্যই টাইমিংটা দেখে তারপর এটা রিপেয়ার করবেন। তো এটা আমি একটু বলে দিই, এই যে এখানকার প্লাস্টিকের যে মাউন্টেন রাবারগুলো আছে এখানে শুধু কস্টেপ একটু পেঁচাই দিবেন, এই যে ফলসটা এই ফলসটা আমাদের থাকবে না। ধরো ইঞ্জিন ধরো। তো ভিউয়ার্স এই ছোট্ট একটা পিন আছে স্টপারের ওখানটায়, এটা আমরা দিয়ে দিব। পাঁচ নাম্বার এল কি একটা নাট আছে।
গিয়ার চেঞ্জারের ভিতরে একটা ওয়াশার আছে, এটা অবশ্যই দেখবেন। তো এখন আমরা গিয়ারটা চেক করে নিতে পারি। 1 নিউট্রাল, 2 3 5 ধরো 4 3 2 নিউট্রাল 1। ওকে, এখন এই কিক পেনিয়ামের এখানে দুইটা ফ্ল্যাট ওয়াশার আছে, একটা হলো আপনার ভিতর সাইডে, তার উপরে একটা বুশ, তার উপরে হলো ফ্রি পেনিয়াম, উপরে একটা ওয়াশার এবং সবশেষ লক। ধরো ওকে, ইনস্টল করব। কিকসিংয়ে শ্যাফের উপরে একটা আমাদের স্প্রিং আছে আর ওয়াশার আছে। বাস, উপরে একটা ওয়াশার আছে। তো আমাদের কিকটা ওকে। ওকে, তো ভিউয়ার্স এখন আমরা ক্লাস হাউজিং সেট করব। ক্লাস হাউজিংয়ের ভিতরে একটা ওয়াশার থাকবে, তার উপরে একটা বুশ থাকবে, সবশেষ আমাদের ক্লাস হাউজিং। ওকে, তার উপরে একটা আমাদের ওয়াশার আছে। তো ভিউয়ার্স, ক্লাস প্লেটগুলো হলো আপনার আগের, আর প্রেশার প্লেটগুলো আমরা নতুন লাগাই দিচ্ছি। তো ভিউয়ার্স, ক্লাস বেয়ারিংটা নতুন লাগাই দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে ওয়েল স্টাইনারটা আমরা ক্লিন করে দিলাম। এখন আমরা ওয়েল পাম্প লাগে ক্লাস কভারটা লাগাই দেব। তো ওয়েল পাম্পের সেন্টার পিন আছে দুইটা। আর এর উপরে আপনার এই যে একটা ছোট ওরিন এবং বুশ থাকবে, এই ওরিনটা দিতে হবে, না হলে আপনার ইঞ্জিন অয়েলটা এখান থেকে লিক করবে, আপনার পুরো ইঞ্জিনে সার্কুলেশনটা ঠিকভাবে হবে না। স্টেডি সাইজ মানে আমরা পিস্টন স্লিপ করে দিয়েছি। এই যে এখানকার ছোট যে টিক মার্কটা আছে, এই ছোট মার্কটা, এটা আমাদের অ্যাডজাস্ট সাইটের থাকবে।
তো ভিউয়ার্স আমরা নতুন ভাল্ব লাগাইছি, আপনার এক্সজস্টের যে ভাল্বটা এটা আপনার গাইডটা লুজ ছিল, আমরা এক্সাইজ ভাল্ব লাগাই দিছি। আর এক্সজস্টের যে ভাল্বটা এটা আমাদের অরিজিনালটা আছে, তো আমাদের সিট গাইড করা লাগলো না, কারণ গাইড যদি অরিজিনাল থাকে তো এটাই বেটার। এক্সাইজের ভাল্ব যদি লাগাই তাহলে 100% পারফেক্ট হয়, এই জন্য আমরা গাইডগুলো ফেলাই দিই না, এক্সাইজের ভাল্ব লাগাই দিচ্ছি। তখন আমরা হেডটা সেট করে দিব। আমাদের টাইমিং চেনটা আগেরই, টাইমিং চেনটা মোটামুটি ভালো আছে। তো এখন আমরা ক্যাম্পশাফটটা লাগাবো, তো ক্যাম্পশাফটটা আমরা অরিজিনাল লাগাই দিচ্ছি। রকার আর্ম আপনার ভালো আছে, অরিজিনাল ক্যাম্পশাফট। এখানে দুইটা সেন্টার পিন থাকবে, সেন্টার পিন দুটো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখন আমরা টাইমিং চেনটা লাগাবো। টাইমিং চেন লাগার আগে যে এখানে একটা যে বুশ দেওয়া আছে এই বুশটা দিবেন, আর এই যে ছোট্ট একটা পিন দেওয়া আছে এটা অবশ্যই দিতে হবে। আমাদের টাইমিং করা আছে, এখানে আমরা টাইমিং স্পকেটটা বসাই দিব। এই দুই সাইড এই দুই দিকে থাকবে, আর তার সঙ্গে এই যে ডিকম্প্রেশনটা অবশ্যই লাগাতে হবে। ডিকম্প্রেশনটা অবশ্যই দিয়ে দিবেন এই বুশটা। তো ভিউয়ার্স বাইকটা আমাদের অবশেষে স্টার্ট হয়ে গিয়েছে। তো মাত্র আমরা স্টার্ট দিলাম, বাইকটা এখনও আমরা চালাই নাই, আর শক অবজারভার কাজ ছিল সেটাও করলাম। হাইড্রোলিকটা এখনও খোলা আছে, মানে এক কথা বাইকটা এখনও আনকমপ্লিট আছে। তো আমি ভিডিওটা আপনাদের শেষ করে দেবো, আর চেষ্টা করবো আরেকটা ভিডিও তৈরি করার আপনার হাইড্রোলিকের। তো ভিউয়ার্স আপনারা বাইকের সাউন্ড শুনুন, মাত্র ইঞ্জিন স্টার্ট করা হলো, আপনার ট্যাপেট ক্লিয়ারেন্স এখনও কোনো কিছু করা হয় নাই। পুরাতন ইঞ্জিন অয়েলটা 200 কিলো চলছিল, ওটাই দিয়ে আমরা স্টার্ট দিছি। তো বাইকটা যখন ডেলিভারি দেবো নতুন ইঞ্জিন এবং ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করে দিয়ে বাইকটি আমরা ডেলিভারি দেবো। তো বাইকটির আপনারা সাউন্ডে শুনুন। তো ভিউয়ার্স বাইকটার রকার আর্ম বা ট্যাপেট ক্লিয়ারেন্স এখনও 100% করা নাই, যেহেতু সব কিছুই নতুন। তো বাইকটা আমরা যখন ডেলিভারি দেবো তখন আমরা ট্যাপেট ক্লিয়ারেন্সটা ওকে করে দিব। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।